আজকে তো আমি তোকে মেরেই ফেলবো। তুই আমার টাকা চুরি করেছিস। না না ভাইয়া, আমি চুরি করিনি। বাঁচাও। দেখ অন্তিমা, ওই গুন্ডা বাচ্চাটিকে মেরে ফেলছে। চল, ওকে বাঁচাতে হবে। কেন মারতেছো এই বাচ্চাটিকে? এ আমার টাকা চুরি করেছে, কেন মারবো না ওকে? আমি দিয়ে দিচ্ছি এই বাচ্চাটির টাকা। এই নাও, বাচ্চাটিকে ছেড়ে দাও। কিন্তু তার আগে তোমার কাছে কোনটা সব থেকে বেশি দামি, এক বস্তা টাকা নাকি মা বাবা? যদি মা বাবা হয় ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। লাইক সাবস্ক্রাইব যদি তুমি না করো তাহলে আমি বুঝে নেব তুমি মা বাবাকে একটুও ভালোবাসো না। কত সুন্দর কিউট বাচ্চা। আরে তুই চুরি করিস কেন? আরে না না, আমি চুরি করি না। ওই দেখো, ওইটা আমার যমজ ভাই। আসলে ও চুরি করে।